কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে ওইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। শ্রী শ্রী চৈতন্য ভাগবত অতীব সুন্দর, এ যেন রসের অমৃতের সিন্ধু। ভাগবত কথা আমরা শ্রবণ মঙ্গলম, শ্রবণ মঙ্গলম। গৌর কথা, কৃষ্ণ কথা একই কথা, আলাদা কিচ্ছু না। সেই ব্যাসদেবী বৃন্দাবন দাস ঠাকুর রূপে প্রকটিত হয়ে এই গ্রন্থকে প্রকট করেছিলেন জগতে, ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর। সেই চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের সপ্তদশ অধ্যায় আস্বাদন করব। চলুন ভাগবতে প্রবেশ করা যাক। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় নিত্যানন্দ সর্বসেব্য কলেবর। মধ্যখণ্ড কথা যেন অমৃতের খণ্ড, যে কথা শুনিলে ঘুচে অন্তর পাষণ্ড। হেনমতে নবদ্বীপে প্রভু বিশ্বম্ভর, গুরুরূপে সংকীর্তন করে নিরন্তর। যখন করয়ে প্রভু নগর ভ্রমণ, সর্বলোক দেখে যেন সাক্ষাৎ মদন। ব্যবহারে দেখি প্রভু যেন দম্ভময়, বিদ্যাবল দেখি পাষণ্ডীয় পায় ভয়। ব্যাকরণ শাস্ত্রে সবে বিদ্যার আদান, ভট্টাচার্য প্রতিও নাহিক তৃণজ্ঞান। নগর ভ্রমণ করে প্রভু নিজ রঙ্গে, গুরুরূপে থাকয়ে সেবক সব সঙ্গে। পাষণ্ডী সকল বলে নিমাই পণ্ডিত, তোমারে রাজার আজ্ঞা আইসে তরিত। লুকাইয়া নিশা ভাগে করহ কীর্তন, দেখিতে না পায় লোক সাপে অনুক্ষম। মিথ্যা কহে লোকবাক্য সংপ্রতিফলিল, সুহৃদ জ্ঞানে সেই কথা তোমারে কহিল। প্রভু বলে অস্ত অস্ত এসব বচন, মোর ইচ্ছা আছে কর রাজ দর্শন। পড়িলু সকল শাস্ত্র অল্প বয়সে, শিশুজ্ঞান করি মোরে কেহ না জিজ্ঞাসে। মোরে খোঁজে হেনজন কোথাও না পাই, যেবাজন মোরে খোঁজে মুই তাহা চাই। পাষণ্ডী বলে রাজা চাহিব কীর্তন, না করে পাণ্ডিত্য চর্চা রাজা সে যবন। তৃণজ্ঞান পাষণ্ডীরে ঠাকুর না করে, আইলেন মহাপ্রভু আপন মন্দিরে। প্রভু বলে হইল আজি পাষণ্ডী সন্তাস, সংকীর্তন কর সবে দুঃখ যাও নাশ। নৃত্য করে মহাপ্রভু বৈকুণ্ঠ ঈশ্বর, চতুর্দিকে বেরি যায় সব অনুচর। চতুর্দিকে বেরি গায় সব অনুচর। রহিয়া রহিয়া বলে আরে ভাই সব, আজি কেনে নহে মোর প্রেম অনুভব। নগরে হইল কি বা পাষণ্ডী সম্ভাস, এই বা কারণে নহে প্রেম পরকাশ। তোমা সবা স্থানে বা হইল অপমান, অপরাধ ক্ষমিয়া রাখো মোর প্রাণ। মহাপাত্র অদ্বৈত ভ্রুকুটি করি নাচে,
কে মতে হইব প্রেম নাড়া শুষিয়াছে। মুই নাহি পাই প্রেম না পায় শ্রীবাস, তিলিমালি শনে করে প্রেমের বিলাস। অবধূত তোমার প্রেমের হইল দাস, আমি সে বাহির আর পণ্ডিত শ্রীবাস। আমি সব নহিলাম প্রেম অধিকারী, অবধূত আসি হইলা প্রেমের ভাণ্ডারী। যদি মোরে প্রেম যোগ না দেহ গোসাই, শুষিব সকল প্রেম মোর দোষ নাই। চৈতন্যের প্রেমে মত্ত আচার্য গোসাই, কি বলয়ে কি করয়ে কিছু স্মৃতি নাই। সর্বমতে কৃষ্ণ ভক্ত মহিমা বাড়ায়, ভক্তগণে যথা বেচে তথাই বিকায়। যে ভক্তি প্রভাবে কৃষ্ণের বেচিবারে পারে, সে যে বাক্য বলিবেক কি বিচিত্রতারে। নানা রূপে ভক্ত বাড়ায়েন গৌরচন্দ্র, কে বুঝিতে পারে তান অনুগ্রহ দণ্ড। ঠাকুর বিষাদে না পাইয়া প্রেম সুখ, হাতে তালি দিয়া নাচে অদ্বৈত কৌতুক। অদ্বৈতের বাক্য শুনি প্রভু বিশ্বম্ভর, আর কিছু না করিলা তার প্রত্যুত্তর। সেই মতো রড় দিলা ঘুচাইয়া দ্বার, পাছে ধায় নিত্যানন্দ হরিদাস তাঁর। প্রেমশূন্য শরীর থইয়া কিবা কাজ, চিন্তিয়া পড়িলা প্রভু জাহ্নবীর মাঝ। ঝাঁপ দিয়া ঠাকুর পড়িলা গঙ্গা মাঝে, নিত্যানন্দ হরিদাস ঝাঁপ দিলা পাছে। আথে ব্যতে নিত্যানন্দ ধরিলেন কেশে, চরণ চাপিয়া ধরে প্রভু হরিদাসে। দুইজনে ধরিয়া তুলিলা লইয়া তীরে, প্রভু বলে তোমরা বা ধরিলে কিসেরে। কি কার্যে রাখিব প্রেম রহিত জীবন, কিসের বা তোমরা ধরিলে দুইজন। দুইজনে মহাকম্প আজি কি বা ফলে, নিত্যানন্দ দিক চাহি গৌরচন্দ্র বলে। তুমি কেনে ধরিলা আমার কেশ ভারে, নিত্যানন্দ বলে কেনে যাহ মরিবারে। প্রভু বলে জানি তুমি পরম বিহবল, নিত্যানন্দ বলে প্রভু ক্ষমহ সকল। যারে শাস্তি করিবারে পারো সর্বমতে, তার লাগি চলো নিজ শরীর ছাড়িতে। অভিমানে সেবকেরা বলিল বচন, প্রভু তাহে লইবে কি ভৃত্যের জীবন। প্রেমময় নিত্যানন্দ বহে প্রেম জল, যার প্রাণ ধন বন্ধু চৈতন্য সকল। প্রভু বলে শুনো নিত্যানন্দ হরিদাস, কারো স্থানে করো পাছে আমার প্রকাশ। আমানা দেখিলা বলিবা বচন, আমার আজ্ঞায় এই কহিবা কথন। মুই আজি সঙ্গোপে থাকিব এই ঠাঁই, কারে পাছে কহ যদি মোর দোষ নাই। এত বলি প্রভু নন্দনের ঘরে যায়, এই দুই সঙ্গপ কইল প্রভুর আজ্ঞায়। ভক্ত সব না পাইয়া প্রভুর উদ্দেশ, দুঃখময় হইল সবে শ্রীকৃষ্ণ আবেশ। পরম বিরহে সবে করেন ক্রন্দন, কেহ কিছু না বলয়ে পড়ে সর্বজন। সবার উপর যেন হইল বজ্রপাত, মহা অপরাধ হইলা শান্তিপূর্ণাথ। অপরাধ হইয়া প্রভুর বিরহে, উপবাস করি গিয়া থাকিলেন গৃহে। সবেই চলিলা ঘরে শোকাকুলি হইয়া, গৌরাঙ্গ চরণধন হৃদয়ে বান্ধিয়া। ঠাকুর আইলা নন্দন আচার্যের ঘরে, বসিলা আসিয়া বিষ্ণু খট্টার উপরে। নন্দন দেখিয়া গৃহে পরম মঙ্গল, দণ্ডবধ হইয়া পড়িলা ভূমিতল। সত্তরে দিলেন আনি নূতন বসন, চিতাবস্ত্র এড়িলেন শ্রী শচীনন্দন। প্রসাদ চন্দন মালা দিব্য অর্ঘ্য গন্ধ, চন্দনে ভূষিত কইল প্রভুর শ্রীঅঙ্গ। কর্পূর তাম্বুল আনি দিলেন শ্রীমুখে, ভক্তের পদার্থ প্রভু খায় নিজ সুখে। পাশরিলে দুঃখ প্রভু নন্দন সেবায়, সুকৃতি নন্দন বসি তাম্বুল যোগায়। প্রভু বলে মোর বাক্য শুনহ নন্দন, আজি তুমি আমারে করিবে সঙ্গোপন।
নন্দন বলে, প্রভু এ বড় দুষ্কর, কোথা লুকাইবা তুমি সংসার ভিতর? হৃদয় থাকিয়া না পারিলে লুকাইতে, বিদিত করিল তোমা ভক্ত তথা হইতে। যে নারীলা লুকাইতে ক্ষীর সিন্ধু মাঝে, সে কেমনে লুকাইবে বাহির সমাজে। নন্দন আচার্য বাক্য শুনি প্রভু হাসে, বঞ্চিলেন নিশি প্রভু নন্দন আবাসে। ভাগ্যবন্ত নন্দন অশেষ কথা রঙ্গে, সর্বরাত্রি গোঙাইলা ঠাকুরের সঙ্গে। ক্ষণপ্রায় গেল নিশা কৃষ্ণ কথা রসে, প্রভু দেখে দিবস হইল পরকাশে। অদ্বৈতে প্রতিদণ্ড করিয়া ঠাকুর, শেষে অনুগ্রহ মনে বাড়িল প্রচুর। আজ্ঞা কইল প্রভু নন্দন আচার্য চাহিয়া, একেশ্বর শ্রীবাস পণ্ডিতে আন গিয়া। সত্তরে নন্দন গেলা শ্রীবাসের স্থানে, আইলা শ্রীবাসে লইয়া প্রভু সেই স্থানে। প্রভু দেখি ঠাকুর পণ্ডিত কাঁদে প্রেমে, প্রভু বলে চিন্তা কিছু না করিহ মনে। সদয় হইয়া তাঁরে জিজ্ঞাসে আপনে, আচার্যের বার্তা কহ আছেন কেমনে। আরও বার্তা লহ, বলে পণ্ডিত শ্রীবাস, আচার্যের কালী প্রভু হইল উপবাস। আছিবারে আছে প্রভু সবে দেহ মাত্র, দর্শন দিয়া তারে করহ কৃতার্থ। অন্যজন হইলে কি আমরাই সহি, তোমরা সে সবেই জীবন প্রভু বহি। তোমা বিনা কালী প্রভু সবার জীবন, মহাসত্য বাসিলাম আছে কি কারণ। যেন দণ্ড করিলা বচন অনুরূপ, এখনে আসিয়া হও প্রসাদ সম্মুখ। শ্রীবাসের বচন শুনিয়া কৃপাময়, চলিলা আচার্য প্রতি হইয়া সদয়। মূর্ছাগত আসি প্রভু দেখে আচার্যরে, মহা অপরাধী হেন মানে আপনারে। প্রসাদে হইয়া মত্ত বুলে অহংকারে, পাইয়া প্রভুর দণ্ড কম্প দেহ ভারে। দেখিয়া সদয় প্রভু বলয় উত্তর, উঠত আচার্য হেরো আমি বিশ্বম্ভর। লজ্জায় অদ্বৈত কিছু না বলে বচন, প্রেম যোগে মনে চিনতে প্রভুর চরণ। আরবার বলে প্রভু উঠহ আচার্য, চিন্তা নাহি উঠি করো আপনার কার্য। অদ্বৈত বলয়ে প্রভু করাইলা কার্য, যত কিছু বল মোরে সব প্রভু পাচ্ছ। মোরে তুমি নিরন্তর লওয়াও কুমতি, অহংকার দিয়া মোরে করাও দুর্গতি। সবাকারে উত্তম দিয়াছ দাস্য ভাব, আমার দিয়াছ প্রভু যত কিছু রাগ। লওয়াও আপনে দণ্ড করাও আপনে, মুখে এক বলো তুমি করো আর মনে। প্রাণ ধন দেহ মন সব তুমি মোর, তুমি মোরে তবে মোরে দুঃখ দাও ঠাকুরালি তোর। হেন করো প্রভু মোরে দাস্যভাব দিয়া, চরণে রাখহ দাসী নন্দন করিয়া। শুনিয়া অদ্বৈত বাক্য শ্রী গৌর সুন্দর, অদ্বৈতেরে কহে সর্ববৈষ্ণব গোচর। শোন শোন আচার্য তোমারে তত্ত্ব কই, ব্যবহার দৃষ্টান্ত দেখহ তুমি এই। রাজপাত্র রাজস্থানে চলয়ে যখন, দাড়ি প্রহরীরা সব করে নিবেদন। মহাপাত্র যদি গোচরিয়া রাজস্থানে, জীব্য লই দিলে রহে গোষ্ঠীর জীবনে। যেই মহাপাত্র স্থানে করে নিবেদন, রাজাজ্ঞা হইলে কাটে সেই সবজন। সব রাজ্যভার দেই যে মহাপাত্রেরে, অপরাধে সভ্য হাতে তারে শাস্তি করেন। এই মতে কৃষ্ণ মহারাজ রাজেশ্বর, কর্তা হর্তা ব্রহ্মা শিব যাহার কিঙ্কর। সৃষ্টি আদি করিতেও দিয়াছেন শক্তি, শাস্তি করিলেও কেহ না করে দ্বিরুক্তি। রমা আদি ভবাদিও কৃষ্ণদণ্ড পায়, প্রভু সেবকের দোষ ক্ষময়ে সদায়। অপরাধ দেখি কৃষ্ণ যার শাস্তি করে, জন্মে জন্মে দাস সেই বলিল তোমারে। উঠিয়া করহ স্নান করো আরাধন, নাহিক তোমার চিন্তা করহ ভোজন। প্রভুর বচন শুনি
অদ্বৈত উল্লাস, দাসের শুনিয়া দণ্ড, হইল বড় হাস। এখন এসে বলি নাথ তোর ঠাকুরালি, নাচেন অদ্বৈত রঙ্গে দিয়া করতালি। প্রভুর আশ্বাস শুনি আনন্দে বিহবল, পাশরিল পূর্ব যত বিরহ সকল। সকল বৈষ্ণব হইলা পরম আনন্দ, তখনে হাসেন হরিদাস নিত্যানন্দ। এইসব পরম আনন্দ লীলা কথা রসে, কেহ কেহ বঞ্চিত হইল দৈব দোষে। চৈতন্যের প্রেম পাত্র শ্রী অদ্বৈত রায়, এ সম্পত্তি অল্প হেন বুঝহে মায়া। অল্প করি না মানিহ দাস হেন নাম, অল্প ভাগ্যে দাস নাহি করে ভগবান। আগে হয় মুক্তি তবে সর্ববন্ধ নাশ, তবে সে হইতে পারে শ্রীকৃষ্ণের দাস। এই ব্যাখ্যা করে ভাষ্যকারের সমাজে, মুক্ত সব লীলাতত্ত্ব কহি কৃষ্ণ ভজে। কৃষ্ণের সেবক সব কৃষ্ণ শক্তি ধরে, অপরাধী হইলেও কৃষ্ণ শাস্তি করে। হেন কৃষ্ণ ভক্ত নামে কোন শিষ্যগণ, অল্প হেন জ্ঞানে দ্বন্দ্ব করে অনুক্ষণ। সেই সব দুষ্কৃতি অতি জানিহ নিশ্চয়, যাতে সর্ব বৈষ্ণবের পক্ষ নাহি লয়। সর্বপ্রভু গৌরচন্দ্র ইথে দ্বিধা যার, তার ভক্তি শুদ্ধ নহে সেই দুরাচার। গর্ধব শৃগাল তুল্য শিষ্যগণ লইয়া, কেহ বলে আমি রঘুনাথ ভাব কিয়া। সৃষ্টিস্থিতি প্রলয় করিতে শক্তি যার, চৈতন্য দাসত্ব বই বড় নাহি আর। অনন্ত ব্রহ্মাণ্ড ধরে প্রভু বলরাম, সেহ প্রভু দাস্য করে কেবা হয় আন। জয় জয় হলধর নিত্যানন্দ রায়, চৈতন্য কীর্তন স্ফুরে যাহার কৃপায়। তাহার প্রসাদে হয় চৈতন্যেতে রতি, যত কিছু বলি সব তাহার শকতি। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। শ্রীচৈতন্য নিত্যানন্দ চান্দযান পহুযান, বৃন্দাবন দাস্তছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে ভক্তি মহিমা বর্ণনং নাম সপ্তদশ অধ্যায়। ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।